পাশা ভাইয়ের ডায়লগ যখন টিকটকাররা খায়া ছাইরা দেয়। এই সময় কম, শুরু করো। তাহলে চলো। ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারাই গেলে আবার কাঁদেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? ভাষা কাউকে থ্রেট দেয় না, ভাষার আওয়াজটাই একটা থ্রেট। এটা হইলো বেটা? না বেটা। নেক্সট। ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারাই গেলে আবার কাঁদেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? ভাষা কাউকে থ্রেট দেয় না, ভাষার আওয়াজটাই একটা থ্রেট। মজা আয়া। নেক্সট। ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারাই গেলে আবার কাঁদেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? ভাষা কাউকে থ্রেট দেয় না, ভাষার আওয়াজটাই একটা থ্রেট। আনলো ফিরতে চাস তোরা, তাহলে যে পথে আসছো ওই পথে চলে যাও। নেই। নেক্সট। ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারাই গেলে আবার কাঁদেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? ভাষা কাউকে থ্রেট দেয় না, ভাষার আওয়াজটাই একটা থ্রেট। হ্যাঁ কই আর আমি কই বেটা? আরে বেটা ওই বেটা, এটা হইলো বেটা? ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারাই গেলে আবার কাঁদেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? ভাষা কাউকে থ্রেট দেয় না, ভাষার আওয়াজটাই একটা